তো বন্ধুরা, এটা হলো কমপ্লিট একটা অ্যাম্প্লিফায়ার এবং 10 ইঞ্চি স্পিকার। তো কমপ্লিট অ্যাম্প্লিফায়ারটা যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দিয়ে 10 ইঞ্চি দুইটা বাজে। তো 10 ইঞ্চি আমি দুইটা স্পিকার চালিয়ে দেখাইলাম, 10 ইঞ্চি দুইটা। এগুলো হলো JBL স্পিকার, 2 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার। আর 10 ইঞ্চি এটা বাজানোর জন্য এটা ব্যবহার করতে পারবেন। মানে এই স্পিকারগুলো চালানোর জন্য এটা একবারে পারফেক্ট একটি অ্যাম্প্লিফায়ার কমপ্লিট। এখানে ইকো দেওয়া আছে, মাইক দেওয়া আছে, 5টা ভলিউমই কাজ করে ঠিকঠাক মতে। তো এখন চলেন আমি আপনাকে মাইক্রোফোনটা টেস্ট করে দেখাই। মাইক্রোফোনটা টেস্ট করলে দেখাইলে বুঝতে পারবেন এখানে এটার সাউন্ডের যে কোয়ালিটিটা। এখানে ইকো আছে, যদি ইকোটা বাদ দিয়ে দিই, এখন ইকো দিলে, যদি ইকো দিই আমি, তো এটা মসজিদে বা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, বাসা বাড়িতে মাইক্রোফোন সহ সবভাবে ব্যবহার করতে পারবেন। তো এটা যাদের লাগবে তারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা সারা বাংলাদেশে এই মালটা দিতে পারবো।